হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আমি আমার নতুন চুলায় রান্না করব, আর আমার এই সোলার বেড়া দেওয়া রান্নাঘরটি তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে বলে যেও। আর আজকে আমার নতুন চুলায় রান্নার আয়োজন করেছি শাক ভাজি আর ডাল। তো আমি প্রথমেই চুলার আগুনটা জ্বালিয়ে নিলাম, আর আগুনটা দেখো কত সুন্দর দাউ দাউ করে জ্বলছে। তো এখন আমি চাউলটাও ধুয়ে নেব। আর অনেক দিন হলো আমার ভিডিওতে ভয়েস দিচ্ছি না। অনেকেই দেখি এখন মিউজিক ব্যবহার করেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ হচ্ছে, আবার মনিটাইজেশনও পেয়ে যাচ্ছে। তাই আমিও ভিডিওতে মিউজিক ব্যবহার করা শুরু করে দিয়েছি। দেখা যাক কি হয়। তো এখন আমি শাক ভাজি করব, সেজন্য আমি তেল দিয়ে পেঁয়াজ মরিচ কুচি দিয়ে সব কিছু ভেজে নিব। আর শাক ভাজির ভিতরে পেঁয়াজ মরিচ সব কিছু বেশি বেশি দিলেই ভালো লাগে। তো আমি ভেজে নিয়ে শাকগুলো দিয়ে দেব। আর আজকে আমি পুঁই শাক ভাজি করব। আমি শাকগুলো আগেই ধুয়ে রেখেছিলাম। তো এখন আমি শাকগুলো দিয়ে দিব। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে ফলো করে পাশে থেকো। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।